আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখানে বসে আমার এই এপিসোডটি দেখছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনার ভাই অনেকগুলো মাছ নিয়ে এসেছে বাড়িতে। সারাদিন এগুলো কাটতে কাটতে প্রায় দুপুর পার হয়ে গেছে। এখানে গ্রাস কাপ মাছ নিয়েছে দুইটা, এই দুটোই প্রায় 8 কেজির মতো হয়েছে, আর নিয়েছে প্রায় 2 কেজির মতো ছোট মাছ। সকালবেলা উঠে সে এই মাছগুলো নিয়ে এসেছে, আর অবশ্য আমাকে অনেক হেল্প করেছে আমার হাজব্যান্ড এবং আমার ছোট ননদ। এরা দুজনে মিলে মাছগুলো কেটেছে। আমি সবগুলো ধুয়ে পরিষ্কার করেছি। আর দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে, সেও মাছ ধরছে। ও মাছ দেখলে খুবই খুশি হয়। মাছ খাওয়ার চেয়ে ও ধরতে বেশি পছন্দ করে। এই যে মাছগুলো আমি এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট মাছগুলোর মাথা আলাদা করে কাটা হয়েছে। ছোট মাছগুলো এভাবে আমি ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সংরক্ষণ করব। এই কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এই মাছগুলো সংরক্ষণ করি বাড়িতে। এই যে মাথাগুলো আলাদা করে নিয়েছি। এখন এই ছোট মাছগুলোর এবং এই যে বড় মাছগুলো দেখিয়ে দিচ্ছি, যেগুলো একটু আগে দেখালাম, সেগুলো কেটে এভাবে ধুয়ে নিয়েছি। এগুলো আমি সংরক্ষণ করব ফ্রিজে। আর আজকে রান্নার জন্য কিছু নিয়ে নেব। এখানে যে বড় মাছের মাথাগুলো আছে দেখতে পাচ্ছেন, বড় মাছের মধ্যে একটার মধ্যে একটু ডিম হয়েছিল। আমি এগুলোকে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। দেখতে পাচ্ছেন এভাবে আমি মাছের পিসগুলোকে সবগুলোকে একসাথে রেখেছি। যখন যেভাবে লাগবে আমি সেভাবে ভিজিয়ে আলাদা করে নেব। এখানে মাছের পেটি আর মাছের মাথাগুলোকে আমি আলাদা আলাদা পলিথিনে প্যাকেজিং করে নিয়েছি। আর এই যে ছোট মাছগুলোকেও আমি আলাদা আলাদা করে নিয়েছি। এগুলো এভাবে রাখলে দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করা যায়। এখানে আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি প্রায় 12 পিস মাছ। 12 পিস মাছ নিয়েছি আজকের জন্য। আজকে যেহেতু আমাদের বাড়িতে সদস্য সংখ্যা 12 জন, আর সেই সাথে নিয়ে নিয়েছি মাছের পেটি আর মাছের যে ডিমটা হয়েছিল একটা মাছে, সেই ডিমটা নিয়েছি। এই দুটো দিয়ে আমি আলাদা করে আজকে তরকারি রান্না করব। তবে আপনাদের সাথে আমি শেয়ার করব আজকে মাছের যে ভুনাটা, সেটা বড় মাছটা আমি ভুনা করব। এই কারণে এখানে বড় মাছগুলোকে আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এটাকে পুরোপুরি ভাজা যাবে না, মানে আধা ভাজা বা হাফ ভাজা করে নেব। এই যে সবগুলো আমি ভেজে নিয়েছি। আর ভুনা করার জন্য আমি কড়াইতে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, আমি খুবই সামান্য তেলে মাছটা ভুনা করব। আর এখানে সামান্য তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। মাছ ভাজার যে তেলটা অবশিষ্ট ছিল সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আসলে আপনারা জানেন আমি কোনো জিনিস অপচয় করতে পছন্দ করি না। এর আগে হয়তো আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব এখানে। আর মাছ ভাজার তেলটা এভাবে মাছের তরকারিতে বা মাছ ভুনার মধ্যে দিয়ে দিলে আলাদা একটা সেন্ট আসে। এই যে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, এটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। একেবারে পুরোপুরি ব্রাউন করা লাগবে না, হালকা একটু ব্রাউন করে নিলে হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সহজে যেভাবে আমি এটাকে ভুনা করি। শীতকালে প্রথম আজকে টমেটো দিয়ে মাছটা ভুনা করছি। এখানে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকে এভাবে ছোট ছোট করে কেটে নেবেন, যেহেতু এবছর নতুন টমেটো। কিছুদিন গেলে শীতের দিনে টমেটোটা সমস্যা হয় না, তবে প্রথম অবস্থায় একটু সেদ্ধ হতে সমস্যা হয়। এখানে একটু ছোট করে কেটে নিতে হয়। এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। এখানে এটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব জিরা বাটা 1.5 চামচের মতো, আর সেই সাথে দিয়ে দেব 1 চামচ লবণ, আর এখানে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া। তবে মরিচের গুঁড়াটা আমার কাছে ছিল না, শেষ হয়ে গিয়েছিল। এই কারণে আমি শুকনো মরিচ একটু বেটে নিয়েছিলাম 1.5 চামচের মতো। আপনারা দেখতে পাচ্ছেন বাটার পরে যে অবশিষ্ট অংশটা ছিল সেটা আমি পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য, যেন মশলাটা পুড়ে না যায়।
দেখতে পাচ্ছেন মশলাটা থেকে তেল উঠে এসেছে। এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দেব। ঝোলটা দিয়ে দেওয়ার পরে ঝোলটা ফুটে উঠলে এখানে আমি মাছগুলো দিয়ে দেব। খুবই সাধারণ এবং খুবই সিম্পল এই রান্নাটা, তবু আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি সারাদিনের কাজটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই কারণে রান্নাটাও শেয়ার করলাম। আসলে আগেকার দিনের নানি দাদিরা এভাবে বাটা মশলাতে রান্না করতো, আর বাটা মশলার রান্নাগুলো খেতে সত্যি অসাধারণ লাগে। এখন তো বর্তমান যুগে ডিজিটাল যুগ, আমরা সবাই গুঁড়ো মশলাটাই বেশি ব্যবহার করি, বাজার থেকে কিনে হোক বা বাড়িতে নিজেরা তৈরি করে হোক। কিন্তু বাটা মশলার যে রান্নার টেস্ট, সেটা সত্যি ওই গুঁড়ো মশলাতে পাওয়া যাবে না, মাটির চুলাতে বাটা মশলাতে। এখন আমরা ইন্ডাকশন, ফ্রাই প্যান অথবা এমনিতে দেখা যাচ্ছে গ্যাস, ওভেন, বিভিন্ন জিনিস ব্যবহার করি রান্নার জন্য, রাইস কুকার, কারি কুকার, কিন্তু মাটির চুলায় যে স্বাদটা ছিল আগে, সেই স্বাদটা আমরা কখনোই পাবো না। মাছটা প্রায় হয়ে এসেছে। এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। শীতকালে আসলে ধনিয়া পাতা, টমেটোর সেন্ট খুবই ভালো লাগে, আর মাছ ভুনা হলে তো কোনো কথাই নেই। হয়ে গেছে আমার মাছ রান্নাটা, দেখতে পাচ্ছেন আমি চুলাটা অফ করে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পর খুব বেশি একটা জাল দেওয়ার প্রয়োজন হয় না, ধনিয়া পাতাটা শেষ পর্যায়ে দেবেন, তাহলে খুব ভালো হয়, সেন্টটাও ঠিক থাকবে। আর আমি রান্নাটা কেমন হয়েছে সেটা দেখার জন্যে দুইজনকে দেবো টেস্ট করার জন্যে। আমাদের বাড়ির খুদে মেম্বার, মানে ছোট সদস্য দুইজন, এদের দুজনকে দেব কেমন হয়েছে সেটা টেস্ট করার জন্যে। দেখতে পাচ্ছেন আমি 2টা প্লেটে ভাত সাজিয়ে নিয়েছি, আর সেই সাথে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও নিশ্চয়ই অনেক মজাদার হবে। ওদেরকে জিজ্ঞেস করার আগে এরা দুইজন আমাকে লাইক দিয়ে দিয়েছে। এই হচ্ছে আমার ছোট ননদের ছেলে, ছোট ভাগিনা বলা যায়। আমার ছেলের খুবই ভালো বন্ধু, এরা দুজন ছোটবেলা থেকে খুবই ভালো সম্পর্ক এদের। ফুফাতো মামাতো ভাই, কিন্তু এদের সম্পর্কটা অনেক বন্ধুর মতো আর খুবই ঘনিষ্ঠ। আর এই হচ্ছে আমার বড় ছেলে। এই প্রথম ওকে কোনো ফুড ব্লগসে সামনাসামনি ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের সামনে, এমনিতে কখনো ওই সামনাসামনি আসেনি। ওর কাছেও খুবই ভালো লাগছে, সেজন্য ও লাইক দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছেও যদি ভালো লাগে অবশ্যই এইভাবে লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।